আপনি কি জানেন সমুদ্রের এই দানবটা আসলে কতটা বড়? একটা আধুনিক রণতরী একটা ছোট শহরের মতো, দৈর্ঘ্য প্রায় ৩০০ মিটার, মানে ৩টে ফুটবল মাঠ একসাথে। এতে থাকে হাজারেরও বেশি নাবিক, নিজস্ব হাসপাতাল, রান্নাঘর, এমনকি ছোট বিমান চালানোর রানওয়েও। কিন্তু আসল ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? এর শক্তি। একটা রণতরী থেকে ছোড়া মিসাইল শত শত কিলোমিটার দূরে টার্গেট ধ্বংস করতে পারে ১ সেকেন্ডেই। আর এর বর্ম এত শক্তিশালী, সাধারণ হামলায় কিছুই হয় না। ভাবুন তো, সমুদ্রের মাঝে ভাসছে একটা চলন্ত দুর্গ। এটাই হলো মানব প্রযুক্তির সবচেয়ে ভয়ঙ্কর শক্তিগুলোর মধ্যে একটি।